আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল আমার হাতে দেখতেছেন একটা ক্যালসিলাক্স, আর এদিকে আমার সফটফুডের বাটি। তো আমি কিন্তু এখন ক্যালসিলাক্সটা সফটফুডের সাথে দিব কোকাটেলের বাচ্চা, যে বক্সে বাচ্চা উঠছে আর কি, যে বাচ্চাগুলোর বয়স 25 থেকে 30 দিন। এই পাখিগুলোকে কিন্তু আমি এখন সপ্তাহে 3 দিন ক্যালসিলাক্সটা দিব। তো এখানে আপনার 1 কেজি সফটফুডের সাথে 5 গ্রাম ক্যালসিলাক্স, এটা আপনারা চাইলে আপনাদের পাখির জন্য ইউজ করতে পারেন, বা আপনাদের কারো প্রয়োজন হয় ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে পাঠানো যাবে। কারণ এই সময়টায় পাখিকে ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন হয়, যেহেতু বাচ্চার ফেদার ওঠে, ফেদারটা ওঠার জন্য ক্যালসিয়ামের কোনো বিকল্প নাই, ক্যালসিয়াম এবং জিঙ্ক। তো আমি অলরেডি জিঙ্ক বি চলতেছে পানির সাথে, আর ক্যালসিয়ামটা সফটফুডের সাথে। তো আপনারা চাইলে ক্যালসিয়াম বা ক্যালসিলাক্সটা নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পার গ্রাম 10 টাকা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।